কাস্টমার 50 টাকা নিয়ে আসছে এই ফোনটি চার্জিং পোর্ট চেঞ্জ করার জন্য। সত্যি কথা বলতে গ্রামে অনেক মানুষ থাকে যাদেরকে আপনি বোঝাইতে পারবেন না, তাদেরকে যতই আপনি ভালো করে বোঝান তারা সবসময় উল্টোটাই বুঝবে। আবার কাজ যদি আপনি ভালো করে না করেন তাহলেই সমস্যা, তারা ভাবে সবসময় কম টাকায় ভালো কাজ করানো। আসলে এই চার্জিং পোর্ট গুলা যত ভালো করে আপনি লাগাই দেন, গ্রামের মানুষ আছে তারা ইউজ করতে পারে না ভালো করে, দেখা যায় উল্টো করে চার্জিং পোর্ট লাগাই, তারপরে দেখা যায় চার্জ ওঠে না। যাই হোক, আমি পোর্টটি চেঞ্জ করে দিচ্ছি। তো পোর্টটি রিপেয়ার করার সময় এখানে 5টি লাইন আছে, সম্পূর্ণ ভালো করে জ্বালা দিয়ে দেবো বডির সাথে, এরপর চেষ্টা করবো ইউভি গাম দিতে। এই পোর্টগুলো যদি আপনি ভালো করে লাগাই দেন